এই ছেলেটা 1 টাকার কয়েন দিয়ে কিভাবে 1 লাখ টাকা বানিয়ে দিল। আসলে বন্ধুরা, আজ এই ছেলেটি প্রথমবার তার পুরো ফ্যামিলিকে নিয়ে শপিং এ গিয়েছিল। আর এই ছেলেটি শুধুমাত্র 5,000 টাকা নিয়ে গিয়েছিল, কিন্তু এর পুরো ফ্যামিলি প্রায় 15,000 টাকা শপিং করে ফেলেছে। তো যখন শপিং মলে একে বিলটা দেয়, তখন সেই ছেলেটি চমকে যায় আর বলে, আমার কাছে এত টাকা নাই। তো শপিং মলের লোকেরা এই ছেলেটাকে ও তার পুরো ফ্যামিলিকে শপিং মল থেকে বের করে দেয় আর বলে, টাকাই যখন ছিল না তখন এত বড় ব্র্যান্ডেড কোম্পানির শপিং মলে কেন এসেছিলি। এটা শুনে ছেলেটি অপমান সহ্য করতে না পেরে তার ফ্যামিলিকে নিয়ে তার বাড়িতে চলে আসে। এরপর বাড়িতে 1 টাকার কয়েন দিয়ে কিছু এমন কিছু জিনিস বানাতে শুরু করে দেয় যেটা লাখ টাকায় বিক্রি হয়। আর এই 1 লাখ টাকা নিয়ে দোকানের মুখে টাকা ছুড়ে মারবে আর তাদেরও অপমান করবে। এরপর কি হলো সেটা দেখার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্টে ইমোজিটি পাঠিয়ে দিবে। তো শেষে এই ছেলেটি অসাধারণ জিনিস বানিয়ে 1 লাখ টাকায় বিক্রি করে শপিং মলে চলে যায় আর ক্যাশ কাউন্টারের মুখে টাকাটা ছুড়ে মারে আর কাপড়গুলো নিয়ে চলে আসে।